requested me to say something about myself and Gazi Real Estate Limited. Actually, I have been invited here as a real estate, but basically I'm a medical doctor, you know. I graduated in Azizul Haque College in 1959 and studied in Dhaka Medical College and graduated in 1967. And most of you probably have not born that time. And I went to England in 1967 and stayed there last 40 years to doing a medical practice in there. Before I say anything, I think Mr. Akif has said everything about the business. You, before you start a business, you do a feasibility study, SWOT analysis. He said everything. But I think he did miss two things. He didn't say is the honesty and commitment and hard working. This is the three things most important in my life and also I think in my business. Before you do yourself, you decide what you lack at it. You know, I think he mentioned about his passion. You have to have a passion about your business, what you do, because you have to do it your whole life. You know, if you don't like it, I suggest you don't do it. You know, you might do it for a year or two, but for the long life, you have to do it what you like it. I will just give you three, because we are hungry now. I'll give you only two examples of a man who I hope you can understand or listen. Mr. Samson Chaudhary, he is a Bengali, probably you heard about him. He is a chairman and he was the founder of this Square Pharmaceuticals. He started his business in a small pharmacy making a syrup. And from there, he created a pharmaceutical empire, Square Pharmaceutical. And he came to me. I should have come to your place. You could have sent somebody. Then he replied, যে কৃষক যদি জমিতে না যায় ফসল কোনোদিন ভালো হয় না সুতরাং তোমাদের নিজেরই করতে হবে নিজেদের হার্ডওয়ার্ক করতে হবে এটাই হচ্ছে মেসেজ আর একটা মেসেজ দিয়ে আমি শেষ করতে চাই আই অ্যাডমায়ার হিম হি ইজ দ্য চাইনিজ ম্যান জ্যাক মে ডু ইউ নো হি হোয়াট কোম্পানি হি ওনস ইট হি ওনস আলিবাবা ডট কম হি স্টার্টেড হিজ ওয়ার্কিং লাইফ অ্যাট দ্য এজ অফ 17 অ্যাজ এ টুরিস্ট গাইড Because he did a tourist guide, because he wanted to learn things, language and the culture of the different people. And he used to travel 17 miles in bicycle to do his work every day. And he applied 30 jobs before he got an interview. And he got an interview in KFC one day. And 23 of them got for the interview. But he's the only one rejected. But still he didn't give up. He started his business from a small garage and there he started his internet business. Now he is the richest man in China and 21st powerful man in the world. So I am M.M. Rubel Talukdar, CEO of Baxter Laboratories and Baxter Herbal Nutraceuticals. Bogura. এখানে আমি অনেকক্ষণ ধরেই আর কি অনেক বক্তব্য শুনলাম এবং শুনে যেটা আমার মনে হয়েছে যে এখানে যারা লেখাপড়া করছে এবং বিগত দিনে লেখাপড়া করে আসছে অথবা যারা রানিং আছে তাদের মধ্যে অনেক ফ্রাস্ট্রেশন কাজ করছে যে আমি এখন লেখাপড়া করে যে সঠিক পথে আছি কি না অথবা আমি যা করছি তা সঠিকভাবে চলছে কি না অথবা লেখাপড়া শেষ করে আমি ফিউচারে কী হব যে আসলে মেইন যেটা বিষয় সেটা হলো যে প্রত্যেকের একটা জিনিস করতে হবে যে স্বপ্ন দেখতে হবে এবং যে যেখানে আসে না কেন মনের বলটা অনেক শক্ত করতে হবে এবং লাইফে অনেক স্ট্রাগল আসবে এবং স্ট্রাগল করে আগাতে হবে আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে আমার জীবনের জাস্ট 5-7 মিনিটের মধ্যে একটা গল্প করে শেষ দেব যেটা হয়তো 2-4 দিনে বলেও সম্ভব হবে না জাস্ট হেডিংটা বলবো আর কি আমার বয়স যখন 3.5 বছর তখন আমার বাবা এক্সপায়ার করে তখন থেকে স্ট্রাগল শুরু তারপর 1995 সালে এসএসসি পরীক্ষা দিয়ে আমি চলে আসি বগুড়ায় বগুড়া আসার পর আমার এক রিলেটিভের বাসায় উঠি রিলেটিভের বাসায় ওঠার পর আমি গভর্নমেন্ট কমার্শিয়াল ইনস্টিটিউটে ভর্তি হই সাতমাথায়
এখন কলেজটা চেঞ্জ হয়েছে বগুড়া কলেজ নামে। তো যা হোক, এখন ওখান থেকে আমি 97 সালে ইন্টারমিডিয়েট পাস করার পর আমি আজিজুল হক কলেজেই অনার্সে ভর্তি হই ম্যানেজমেন্টে। যখন আমি 95 সালে চলে আসি তখন আমার যে রিলেটিভ ছিলেন উনি ছিল হলো একজন ডাক্তার কেমিস্ট, মানে ওষুধের ব্যবসা করি। তো কিছুদিন যাওয়ার পর আমাকে বলা হলো যে আপনি তুমি একটু আমাকে একটু সময় দাও। দুই চার মাস পর থেকে আমি এক ঘন্টা, তারপর দুই ঘন্টা, এভাবে আমরা 4 ঘন্টা পর্যন্ত পার ডে সময় দিই। দেওয়ার পরে 2 বছরের মধ্যে ওষুধ সম্পর্কে আমার একটা বিশাল ধারণা হয়ে যায় যে কোন ওষুধটা কী কাজ করে, তার ডোজেস ফর্মটা কী এবং ডাক্তার কেন লিখছে একটা ধারণা হয়ে যায়। তারপর যখন আমি আজিজুল হক কলেজে অনার্স কমপ্লিট করি তখন 99 সালে আমি চলে যাই ম্যাসাচুসেটস চলে গেলাম। তারপর সেখান থেকে চিন্তা হলো নিজে কিছু একটা করব। তারপর আমার যাত্রা শুরু। 2000 সালেও একটা ওষুধের দোকান নেই। দোকান নেওয়ার পরে চিন্তা হলো নিজে কিছু করব, আরও ভালো কিছু করব। তারপর আমি চলে যাই একটা কোম্পানি লাইসেন্স কিনি, সেটা আয়ুর্বেদিক লাইসেন্স, তারপর থেকে একটা হার্বাল লাইসেন্স হয়ে যায়। এইভাবে আমার স্ট্রাগল আজ পর্যন্ত চলছে। এখন আমার 200 আইটেম বাজারে চলছে এবং আমার ব্র্যান্ডটা হলো বেক্সটার ব্র্যান্ড এবং এটা আশা করি বাংলাদেশের বিভিন্ন ওষুধের দোকান থেকে শুরু করে সবাই চেনে এবং জানে। আগামী বছর আশা করি আমরা এটা ফার্মাসিউটিক্যালে রূপান্তরিত করব এবং ভেটেরিনারিতে আমরা আসব। তো সুতরাং সবার দোয়া এবং ভালোবাসা প্রার্থনা করছি এবং সবাইকে নিজের ইচ্ছা শক্তি এবং মেধা দিয়ে সামনের দিকে আগাতে হবে। একজন বলল যে কি হবো, আমি অনেক মোটিভেশন দেখছি, অনেক কিছু করছি, কিন্তু আসলে কোনো লাভ নাই। নিজেকে আগে চিনতে হবে, জানতে হবে এবং দিক নির্দেশনা সঠিক থাকতে হবে। এভাবেই নিজেকে প্রতিষ্ঠিত করা সম্ভব আমি মনে করি। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। উপস্থিত মাননীয় অধ্যক্ষ মহোদয় সহ চেম্বার অফ কমার্সের সম্মানিত সভাপতি মাসুদুর রহমান মিলন ভাই এবং অত্র কলেজ স্টুডেন্ট মিলে সভাপতি, আন্তরিক অভিনন্দন। সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি রিটারিয়ান মোহাম্মদ শাহিন কাদির, মেঘনা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডে রিজিওনাল কোঅর্ডিনেট হিসেবে দায়িত্ব আছে। আজকে আমি বেশি কথা বলবো না, সময় অত্যন্ত কম। মিলন ভাইও কথা বলবেন, মিলন ভাই চলে যাবেন, অধ্যক্ষ মহোদয় আছেন। তো কোনো একটা অনুষ্ঠানে আমি উপস্থাপনের দায়িত্বে ছিলাম, বিশেষ অতিথিরা কথা বলতেছিল, এরকম একটি সময়ে এর মধ্যেই আমাদের মিলন ভাইয়ের আগমন ঘটে ভাবনা আছে। আমরা কি কখনো লক্ষ্য করি যে আমাদের স্টুডেন্টরা কোন সাবজেক্টে পড়বে, অ্যাসাইন করে দেওয়া দরকার? যে আমার লক্ষ্য কি, আমি একজন শিল্পপতি হতে চাই, আমি যদি পলিটিক্যাল সায়েন্সে পড়ি শিল্পপতি হতে পারবো? আমি জানবো না তো। এই যে যেমন আজকের হল ফাঁকা, আজকে যদি আপনার এই আওয়ামী লীগ সমর্থিত ছাত্রলীগের রাজনীতির নেতৃত্বে যারা এই আজিজুল হক কলেজে আছে বা বিএনপির সমর্থিত আছে, জাসদ সমর্থিত আছে, হয়তো জামাত ইসলাম বা তারা বলবে না, এখন পরিচয় থাকলেও আত্মগোপন করে থাকবে, কিন্তু তাদের যদি বলা যেত আজকে জেলা ছাত্রলীগের সভাপতি হবেন, ছাত্রদলের সভাপতি হবেন, এই হলে কানায় কানায় লোক পূর্ণ হতো। যেহেতু এটা ক্যারিয়ার ডেভেলপ প্রোগ্রাম, এখানে কেউ আসবে। আমি এই সাবজেক্টটিতেই কথা বলতে চাই। হয়তো আইএসও রাকিব সে এখানে ফুড ফ্যাসিলিটিস দিচ্ছে কিনা জানি না, সিটির যদিও কিছুটা গন্ধ থাকতো তাহলে ওই ক্যারিয়ার ডেভেলপের জন্য আসতো না, সবাই আসতো ওই দিকটা বিচার করে। আমাদের আগে নিজেদের চিন্তা চেতনার বিকাশ ঘটাতে হবে, কোনোদিনও কেউ কাকে উঠিয়ে দেবে না। কিন্তু আরেকটি জিনিসের সত্য, যার একজনকে উঠিয়ে দিতে হলে তাকে আগে নিয়ে যে কাজ করা শেখাতে হবে। যারা আমরা আইকন বলছি যাদেরকে, যাই বেক্সটেক্স ফার্মা যিনি হচ্ছে গাজী রিয়েল এস্টেট, তারপরে হচ্ছে মেঘনা লাইফ এবং অন্য অন্য যারা আছেন, তারা 5 জন করে ছেলের দায়িত্ব নেন। মানুষ যদি, যে মানুষটির মধ্যে কিছুই নেই, ব্রেনে কিছু নেই, তাকেও কিন্তু স্কিল করা যাবে। কিন্তু আমরা যদি বলি তুমি নিজে করে আসো, ওই বুঝবে না, কিন্তু বুঝবে কি, কারণ ওরা তো ওই কথাটাই বারবার বলতেছে যে আপনাদের কি ভিশন বলেন। আমি বলে দিলাম যে ঠিক আছে, তোমাকে বারবার সারা রাত পড়তে হবে, পড়তে পড়তে তো ওরা এই জায়গায় আসছি, আর পড়তে পারবে না। পড়া ছাড়া কি আছে সেটা বলেন, পড়া ছাড়া কি আছে সেটি বলেন। এই 40,000 স্টুডেন্ট আজিজুল হক কলেজে সবাই কি বিসিএস ক্যাডার হবে? 4,15,000 21তম বিসিএসএ অ্যাপ্লিকেন্ট মাত্র এক, তারপরে হয়তো বা 10 times 20 times নেবে ভাইভাতে, তারপরে সেখান থেকে মাত্র 2170 বা 2200 জন এই বিসিএসএ নেবে, তারপরেও তাদের পোস্টিং হতে সময় লাগবে 2 বছর। তার মানে কি এই 4,75,000 ছেলে পেলে কি সব গার্বেজ, সবাই নর্দমায় চলে যাবে? তা তো জানো,
একজন এক এক সেগমেন্টে এক একটা কাজ এক একজন করবে। তো যাই হোক, আমি এই কাজগুলো করার জন্যই, আরও কথা বলা যেত, আমি কাজগুলো করার জন্যই বগুড়া চেম্বার থেকে যখন সভাপতি হয়েছি 2003 সালে, আমি ডিরেক্টর হয়েছি, সভাপতি হয়েছি 2012 সালে, আজ পর্যন্ত অদ্যাবধি আমি চেষ্টা করেছি যে আমার এই স্টুডেন্ট বা এই টাইপের ছেলেপেলেদেরকে আমরা কীভাবে কর্মসংস্থানের, আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করবো। সেইভাবেই আমরা কিন্তু অলরেডি 10 জন ছেলে, যার মধ্যে অলমোস্ট 50% আজিজুল হক কলেজের ছাত্র, তাদেরকে আমরা কিন্তু ঋণ দিয়েছি। দেখি তো কী করে, চুরি করে খায়, মোবাইল কিনে প্রেম করে না, কোথায় গিয়ে রাত্রি যাপন করে টাকাটা নষ্ট করে দেখি আমি, নাকি সেখান থেকে আরও অর্থ বিনিয়োগ করে তারা করতে পারে। তাদের জন্য কী সুযোগ করেছি, কোনো সিকিউরিটি ছাড়া, কোনো উইদাউট ইন্টারেস্ট, জামানতও লাগবে না, ঋণের সুদও লাগবে না, আমরা দিয়েছি। যে যা বলেছে, আমি ইন্টারভিউয়ের প্রধান ছিলাম বোর্ডে, বলেছে 3 বছরে শোধ করবে, আমি ঠিক আছে 3 বছরই করো, কিন্তু কী করতে চাও, কিন্তু আমি নতুন নতুন সেক্টর খুঁজে পেয়েছি, সেখানে কিন্তু কাজ করা। আবার কতদিন আগে আমি অ্যাপ্লিকেশন নিয়েছি, 300 জন অ্যাপ্লিকেশন করেছে, অ্যাপ্লিকেশনটি করতে পর্যন্ত পারে না, অথচ অনার্স মাস্টার্স করছে। এই এটি কিন্তু বড় দুঃখজনক বিষয়, এটি কী করছে, অনার্স মাস্টার্স, কাউকে বললে কী করতেছি, আজিজুল হক কলেজে অনার্স করতেছি, অনার্স শেষ করছি, মাস্টার্স করতেছি। আরে কী সাবজেক্টে তুমি করলে, তার তোমার সম্পর্কে কোনো আইডিয়া নাই। একজন উদ্যোক্তা তৈরি হতে গেলে, যেমন আমি যখন 93 SSC ব্যাচ ছিলাম, মানে খুব বেশি দিন আগের না, তারপরে বিভিন্ন কারণে 94 আমি SSC পরীক্ষা দিয়েছি, যে কারণই হোক আর বলতে চাই না। তো তখন থেকে আমি কিন্তু একটা ছোট্ট ইটভাটা, আমার পিতার ইটভাটা ছিল দুপচাচিয়াতে, 86 সালে বন্ধ হয়, তারপর আমি করেছি। আমি একটা এক্সাম্পল দিতে চাই না, এমন কোনো ওয়ার্ক নেই যে ওয়ার্কের সাথে সম্পৃক্ততা আমার কম বেশি নাই। সেটা বলেন ওই গাজী রিয়েল এস্টেট করেছে, আমারও রিয়েল এস্টেট বিজনেস আছে, কিন্তু মানুষের সাথে ফলো আপ না, মানে অত বোর্ডটা মানে ক্লাস্টিং নাই, মানুষের দেখা নেই না। আমার মাসুমা প্রপার্টিজ অ্যান্ড ডেভেলপার আছে, আমার চলমান প্রজেক্টের সংখ্যা 4, কিন্তু আগে থেকেও আমি কিন্তু বিভিন্ন পারচেস করে আমি ফ্ল্যাট বিক্রি করতাম, এরকম ফ্ল্যাটও আমার কাছে অনেক বিক্রি করার মতো, আমি অন্য অন্য প্রপার্টিসতে কিনে বিক্রি করতাম। যাক, আমার যেহেতু কনস্ট্রাকশন লাইনের বিজনেস, আমি বিভিন্ন কলেজ, তারপরে এরকম আমরা অডিটোরিয়াম মেডিকেলে করছি, আমরা জামালপুরে করছি, কারমাইকেল কলেজে 10তলা ভবন করছি, বিভিন্ন জায়গায় আমাদের বিভিন্ন ধরনের কাজ আছে। কিন্তু আমরা একটি কথা বলতে চাই, যারা এসেছেন উদ্যোক্তারা, মানে যারা সফল উদ্যোক্তা, তারা 5 জন ছেলের মধ্যে সিলেক্ট করেন, আয়েসুর রাকিব, এই যারা আছে তাদের বাহিরে না, যারা লোভ লালসা ত্যাগ করে নিজেকে স্বাবলম্বী হওয়ার জন্য যে ছেলেগুলো আছে, এদের লিস্ট আপনি করবেন, এই কয়েকজন ছাড়া অন্য কেউ না, যেহেতু তারা নেতা হওয়ার স্বপ্ন দেখে এখানে আসেনি, যারা অন্য কিছুর স্বপ্ন দেখে আসেনি, আগামীকাল কোন দল তাকে সাপোর্টে নেবে তারা সেজন্য আসেনি, সেই কারণে আপনি আমন্ত্রণ জানানোর জানিয়েছেন, যারা আসেনি তাদের প্রয়োজন নেই, যারা আছে যত খারাপ হোক সেটি আমরা দেখব, খারাপ লোককে আমরা চাই, ভালো লোককে চাই না, ভালো লোক নিজের ক্যারিয়ার নিজেই ঠিক করে নেবে, যাদের করার কিছু নাই, হতাশা, আমরা হতাশাগ্রস্ত লোককে নিতে চাই, এবং হতাশাগ্রস্ত লোককেই স্বাবলম্বী করতে পারলে ইতিহাস সৃষ্টি হবে, ভালো তো ভালোই হবে। আমি এই কথা বলে, কিছু না পারলে চেষ্টা কী করি সেটি আমি আগে কথা বলি না, যেটি বলবো, আমি বগুড়ার 3,500 ছোটো বড়ো মাঝারি শিল্প, বড় শিল্প কারখানা আছে, তাদের ইন্টার্নি করার জন্যে প্রয়োজনে যদি তাদের কাছে আমার গিয়ে বলতে হয় তাদেরকে আমরা দেবো, কিন্তু একটি লোভ পরিহার করতে হবে, প্রথমেই আপনি 30,000 দেন, 20,000 দেন, এটা চলবে না, প্রথমে আপনাকে টাকা দিয়ে প্রয়োজনে হলে তাদেরকে আকৃষ্ট করতে হবে আপনাদের ব্যবহার এবং আপনাদের বাসা থেকে মেয়েরা ভাত পাক করে নিয়ে যাবে, মালিককে খাওয়াতে হবে যে স্যার আপনার জন্য আজকে এই আইটেম নিয়ে এসেছি, খান তবুও আপনাকে ওখানে জব, মানে আপনাকে ঢোকার জন্য রাস্তা তৈরি করতে হবে। কিন্তু আমাদের কি স্বভাব, আমার প্রতিষ্ঠান নেই, আজকে 25 বছর যাবৎ 26 বছর যারা চাকরি করছে তারা কয়েকদিন আগে একটা বায়না তুলেছে, সরকারি ছুটির সব দিন তারা নাকি ছুটি নেবে, আরে কর্মস্থলে সব দিন ছুটি নেবা, তাহলে ছুটি মুখ্য উদ্দেশ্য না কর্ম, কর্মটা মুখ্য উদ্দেশ্য, আমাদের তো ফ্যাক্টরি তৈরি করে দেবো। এই যে এখন আগমন ঘটলো, আমি কিছুক্ষণ আগে বলতেছিলাম যে ছাত্রলীগের সভাপতি করলে এরকম ছেলে পেলাই, ব্যাস দেখেন কিছুক্ষণ এই নিউজ পাওয়ার পর চলে আসছে, আপনার প্রিন্সিপাল মহোদয় দেখতে পারবেন যে উনি চলে আসছে, রৌফ সাহেব অবশ্যই এই বাণীটা কানে গেছে মনে হয়, আমার বিশ্বাস, একটু আগে যেটি বলছিলাম। যাই হোক, ধন্যবাদ দেরিতে আসার কারণে আজিজুল হক কলেজ ছাত্রলীগের সাধারণ সম্পাদক আব্দুর রৌফকে এবং তার অ্যাসোসিয়েটদেরকে, তা আমি ওই বিষয়ে আর বলতে চাই না, বলেছি, এখন যেটি বলতে চাই যে আমি কিন্তু এখানে এসেছি 10 জন ছেলের দায়িত্ব নিতে, আমি কোনো বাণী শুনতে আসিনি, আমি কিছু বলতে আসিনি, আপনি আমাকে 10 জন ছেলে দেবেন, আমি তাদেরকে ডেভেলপ করাবো, আমি স্কিল ডেভেলপের 1 ঘন্টা ক্লাস নিয়েছি গতকাল, ওই যে গভর্নমেন্টের যে
ইয়েগুলো হচ্ছে এখানে এক ঘন্টা আমাকে ক্লাস। আমি বলেছি আপনারা ডিসি সাহেবকে ডাকেন, আপনারা এসপি সাহেবকে ডাকেন, আপনারা অমুককে ডাকেন, ওনাদেরকে বলেন, ওনারা দেখুক তো দুইটার মানে ব্যবসায়ী উদ্যোক্তা তৈরি, আপনি উদ্যোক্তা তৈরি করার জন্য ওনাদেরকে অতিথি করে সেশন পার করবেন। কিন্তু একজন সফল উদ্যোক্তা যাদের বাবা ভিক্ষা করতো, নিজেও ভিক্ষা করতো, সে বড় ধনী হয়েছে, তাদেরকে ডেকে তাদের কাছ থেকে শোনেন। আমরা কেন একই লোককে বারবার ডাকি? প্রতিষ্ঠিত লোক তারা, তাদের তারা বাবার থোয়া জিনিস থেকে উত্তরণ ঘটায়নি, এরকম লোকদেরকে ডাকে যারা নিজে সফল এবং স্বাবলম্বী হয়েছে। যাই হোক, আমি আর কথা বাড়াবো না, আপনাদের এই দীর্ঘ সময় অপেক্ষা করা এবং আমারও মানে অনেক সময় আমি বসে আসি, আমি বসে থাকতে অতটা মানে পছন্দ করি না, অনেক সময় বসে আসি, এখান থেকে ওখানে যাই অথবা কোনো কাজে যাই বা কোনো কিছু দেখি ঘুরি, এগুলো ইচ্ছা। তবে আবারও আমি ঘোষণা দিতে চাই, কোনো সময় যদি সেশনে আবার আসি, আমি অন্তত পক্ষে 10টি ছেলে, এই ছাত্রলীগ যারা পরে আসছে তারা বাদ দিয়ে, যারা ওই যে এই যারা ছিল দীর্ঘক্ষণ ধরে, এদের আপনি একটা তালিকা নেবেন, প্রত্যেকটা তালিকা নেবেন, আমরা তাদেরকেই অ্যাসাইন করে দেবো, তাদের শিখতে হবে, আর যদি না শেখে তার ব্যবস্থা আমাদের কাছে আছে। ধন্যবাদ সকলকে, সালামু আলাইকুম। বি আর ভেরি থ্যাঙ্কস ফর গিভিং মি দ্য অপরচুনিটি অফ কন্ডাক্টিং দ্যাট সেশন, থ্যাংক ইউ ভেরি মাচ স্যার। এরপর ক্রেস্ট গ্রহণ করবেন মিস্টার এমডি এম এম রুবেল তালুকদার, বেক্সটার গ্রুপ। আমি দেখতে চাই যে কতটুকু স্কিল ডেভেলপ হয়েছে, আপনি এটার পর এক মিনিট একটু বলেন। আলোচনা সভার সম্মানিত সভাপতি এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আমার প্রিয় ব্যক্তিত্ব বগুড়া চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির সভাপতি সদ্যভাজন মাসুদুর রহমান মিলন কাকা, উপস্থিত আমাদের অত্র কলেজের সুযোগ্য অধ্যক্ষ প্রিয় স্যার শাহজাহান আলী স্যার, উপাধ্যক্ষ প্রফেসর ফজল হক স্যার সহ আমার সামনে উপস্থিত যাদেরকে জন্য আয়োজন, প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা সবাইকে বাংলাদেশ ছাত্রলীগ সরকারি আজিজুল হক কলেজ শাখার পক্ষ থেকে ও আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রথমে আমি ধন্যবাদ জানাব প্রিয় রাকিব ভাইকে, যে উনি এত সুন্দর একটি প্রোগ্রাম আমাদের কলেজে নিয়ে আমাদের শিক্ষার্থীদের নিয়ে যে একটি চিন্তা ভাবনা করেছেন, আমাদের শিক্ষার্থীরা এখান থেকে যদি পাঁচ এতগুলোর ভিতর যদি দুই তিনজনে যদি এখান থেকে ক্যারিয়ার ডেভেলপমেন্ট প্রোগ্রামের উপর তারা সফলতা অর্জন করেন, এটাই আমাদের জন্য বিশাল পাওয়া। আর জনহত্রী শেখ হাসিনা ডিজিটাল বাংলাদেশ গড়ার প্রত্যয়ে যে কাজ করে যাচ্ছেন ক্যারিয়ার ডেভেলপমেন্ট প্রোগ্রামের মাধ্যম দিয়ে একটি বেকার মুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয়ে ক্যারিয়ার ডেভেলপমেন্ট এগিয়ে যাবে, এই আশা প্রত্যাশা ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে। করছে সব সময় বিজি, সার্বক্ষণিক ভাবে বিজি, যখনই দেখি স্যার ব্যস্ত, কি কাজ করছে এটা পরিষ্কার, অদা জিনিসপত্র এটা নিয়ে ক্লাসে যাচ্ছে, ঠিক মতো ক্লাস হচ্ছে কিনা, ছেলেদেরকে ক্লাস বুকি করার চেষ্টা করতেছে, অলওয়েজ যখনই ওনাকে বলেছি একটা ক্যারিয়ার ডেভেলপমেন্ট প্রোগ্রাম করতে চাই, হি ওয়েলকাম মি from his core of heart, and সাথে সাথে আমাদের ভাইস প্রিন্সিপাল স্যারকে উনি অ্যাসাইন করেছেন যে ওনার যতটুকু প্রয়োজন যা যা প্রয়োজন সবগুলো করেন, ক্লাসে ক্লাসে যান এবং সব জিনিস সহযোগিতা উনি করেছেন। থ্যাংক ইউ ভেরি মাচ স্যার। অন বিহাফ অফ আওয়ার টিম আই থ্যাংকস আজিজুল হক কলেজ ফর গিভ মি দ্য অপরচুনিটি ফর কন্ডাক্টিং সাচ এন সেশন, অ্যান্ড থ্যাংক ইউ ভেরি মাচ স্যার। স্যার তো রাকিব কর্তৃক ক্যারিয়ার ডেভেলপমেন্ট প্রোগ্রাম আয়োজিত এই অনুষ্ঠানে সরকারি আজিজুল হক কলেজ অডিটোরিয়ামে উপস্থিত অত্র কলেজের উপাধ্যক্ষ মহোদয়, উপস্থিত
বগুড়া চেম্বার অফ কমার্সের সভাপতি, উপস্থিত বিভিন্ন উদ্যোক্তাবৃন্দ, উপস্থিত ছাত্রনেতা আব্দুর রউফ, উপস্থিত শিক্ষার্থীবৃন্দ, আসলে আজকের এই প্রোগ্রামটা ছিল খুব গুরুত্বপূর্ণ। আমার মিলন ভাই যে কথাটি বলার চেষ্টা করছে যে সবচেয়ে দুর্বল মানুষটিকে কিভাবে এগিয়ে নেওয়া যায়, সবল করা যায়, এটা একটা বড় বিষয়। আমরা শিক্ষকেরাও চিন্তা করি সবচেয়ে দুর্বল ছাত্রটিকে কিভাবে আমরা মেধাবী ছাত্রতে পরিণত করতে পারি, এটাই আমাদের চেষ্টা। কিন্তু যখন কোনো শিক্ষার্থী ছাত্র মনে করে আমি একদিনই ভালো ছাত্র হয়ে যাব, যখন কোনো কেরিয়ার ডেভেলপমেন্টের প্রশিক্ষণ বা প্রোগ্রামই আসে, মানে কথা শুনে মনে করে যে আমি খুব দ্রুত নিজেকে এস্টাবলিশ করব, নিজেকে জ্ঞানী মনে করে যারা এই প্রোগ্রামে আসে নাই তারা নিজেকেই ক্ষতিগ্রস্ত করেছে। কারণ যারা সফল উদ্যোক্তা তারা একদিনই কিন্তু সফলতা আনতে পারে নাই, একদিনে আনতে পারে নাই। আমি এই আজিজুল হক কলেজের অধ্যক্ষ হিসেবে একদিনই কি সমাসীন হয়েছি, আমার কর্ম প্রদর্শন করতে হয়েছে। আমি যখন 2005 সালে আজিজুল হক কলেজে যোগদান করেছিলাম তখন পুরাতন ভবনের অবস্থা ছিল অত্যন্ত বেদনাদায়ক, এক পর্যায়ে ইন্টারমিডিয়েট বন্ধ হয়ে গিয়েছিল। এরপরে যেভাবেই হোক ইন্টারমিডিয়েট খুলে দেওয়া হলো, সেই সময়ের অধ্যক্ষ আমার ঘাড়ে দায়িত্ব দিয়েছিলেন যে ওই ইন্টারমিডিয়েট ভবনটিকে কিভাবে ঠিক করা যায়। সেই সময়ে একটা দুর্যোগ পিরিয়ড ছিল, সেই পিরিয়ডে যখন আমি কাজ করতে নিয়েছিলাম তখন আমাকে কঠিন হয়ে দাঁড়াইতে হয়েছিল। কেমন, অনেকে মৃত্যুর হুমকি দিয়েছে, অনেক এমপি বলছে মাথা উড়াই দেব, অনেকে অস্ত্র নিয়ে বলছে গুলি করে মেরে ফেলব। ওই পুরাতন ভবনে গাঞ্জাখোরের আড্ডা ছিল, পিছন থেকে একটি মানুষ আমাকে তখনই সহায়তা করেছেন যার কথা না বললেই নয়, আমি সবসময় স্মরণ করার চেষ্টা করি, আমার সেই মমতাজ মামা আমাকে বলতো তুমি কাজ করো, তুমি পারবা, তুমি ভয় খেয়ো না, তোমাকে যেগুলো ভয় দেখাচ্ছে এগুলো ভয়ে কখনো ভীত হয় না, তুমি কাজ করো। আমি তখন কাজ করতাম, মাঝে মধ্যে ওনার সান্নিধ্যে যাইতাম, সবসময় একটা কথা বলতো তুমি ভয় পেও না, তুমি কাজ করো। আমার জীবনে আমি কখনো ওনার ঋণ শোধ করতে পারবো না, আমি কিন্তু কখনো অধ্যক্ষ হতে চাইনি। আজিজুল হক কলেজ কেন, সারা বাংলাদেশের কোনো কলেজেও অধ্যক্ষ হতে চাইনি। আমি যখন আমাকে সরকার অধ্যক্ষ করে পাবনা সরকারি মহিলা কলেজে পাঠিয়ে দিলেন, মামা একদিন ডাকে বললেন তুমি পারবা, তুমি মানসিক অবস্থা শক্ত করো এবং তুমি চেষ্টা করো, এই প্রতিষ্ঠান তোমার দ্বারা পরিবর্তন হবে। তিনি যে অভিজ্ঞতা শেয়ার করেছিলেন তখন আমি ভয় পেতাম, না আমার দ্বারা হবে না,
উনি বারবার আমাকে উৎসাহ যোগায় দিয়েছিলেন, তুমি পারবা, তুমি যদি পরিবর্তন না করতে পারো আর কেউ এই প্রতিষ্ঠান পরিবর্তন করতে পারবে না, আমার বিশ্বাস। এই যে সাহস, পরবর্তীতে আমি এখানে অধ্যক্ষ হিসেবে আসলাম এবং উনি আবারও আমাকে উৎসাহ যোগালেন, কোনো ক্রমে ভীত না হয়ে সকল কার্যক্রম তুমি এমনভাবে চালাবে, তুমি শুধু তুমি না সকল বগুড়ার মানুষ তোমাকে স্মরণ করবে যে তুমি একজন কর্মী, তুমি একজন সাহসী মানুষ, তুমি একজন কঠিন মানসিক অবস্থার লোক যার দ্বারা প্রতিষ্ঠানটি এগিয়ে যাবে। আমি কাজ করা শুরু করলাম, একদিন ডেকে আমাকে বলল, কোনো সমস্যা হচ্ছে? আমি, না মামা, তবে আপনার সহযোগিতা লাগবে। বললো, যে কোনো সহযোগিতা তুমি পাবা, কিন্তু কাজে কখনো ভুল করা যাবে না। আমার সঙ্গে সর্বশেষ কথা আমার উপাধ্যক্ষ স্যার এবং আব্দুর রউফ ছিল, 7 দিন আগে উনি যখন ইন্ডিয়া যায়, আমি বললাম, মামা আপনার শরীরের কি অবস্থা, সঙ্গে মামিকে নিয়ে যাবেন? তিনি বলল, না আমি যাব, আমার সঙ্গে অমুক অমুক যাবে। অনেক কথা, অনেক পরামর্শ দিলেন এবং সেই পরামর্শ, সেই 2006 সাল থেকে পরামর্শ আমার জীবনে আমি কখনোই ভুলব না। আজকে কিন্তু আমি আজিজুল হক কলেজের অধ্যক্ষ। উনি কি অধ্যক্ষদের মাস্টার ছিলেন? না, ওনার মেধা, ওনার রাজনৈতিক প্রজ্ঞা, ওনার ডিরেকশন, অন্তত আমার মতো একজন ক্ষুদ্র মানুষকে এগিয়ে কাজ করার জন্য, এগিয়ে আসার জন্য উৎসাহিত করা অনেক বড় ব্যাপার। এবং আমি যে কথাটি বলছি, আমি এখানে অধ্যক্ষ হয়ে কখনো সুইপারের সহকর্মী, কখনো পিয়নদের সহকর্মী, কখনো ছাত্রদের মানে মাঝে ছাত্রত্ব বরণ করা, কখনো আমি প্রশাসক, কখনো আমি অভিভাবক, সব কিছু মানে সেজে যাই। কারণ আমি যদি সুইপারের সাথে কাজ একটু ডিরেকশন না দেয়, ওরা মনে করবে নিজেকে খাটো মনে করবে, কাজ ভুলে রেখে যাবে, কাজ ফেলে রেখে যাবে। ছাত্রদের সঙ্গে উৎসাহ যদি না দেয় তারা পড়াশোনা করবে না। তবে ছাত্রদের একটি সমস্যা, তারা সহজেই নিজেকে বড় করতে চায়। কোনো দিন কেউ বড় হতে হলে তাকে শ্রম দিতে হবে, ছোট হতে হবে এবং গতিশীল হতে হবে, এবং গতিশীল মানুষের সংস্পর্শে যেতে হবে, তাদের পরামর্শ গ্রহণ করতে হবে। আমরা সবচেয়ে মানে আমাদের খারাপ দিক, আমরা পরামর্শ নিতে চাই না, গুণী ব্যক্তিদেরকে কদর করতে চাই না, আমরা কদর করতে চাই, মিলন ভাই যেটা বলছে, কি করে ক্ষমতাধর ব্যক্তি হওয়া যায়, সেই ক্ষমতাধর ব্যক্তির সংস্পর্শে থেকে আরও ক্ষমতা গ্রহণ করা যায়। নিজেকে পাল্টাতে হবে, কর্মীর সঙ্গে জড়িত হতে হবে, যেটা মাননীয় প্রধানমন্ত্রী কর্মকে কখনো ঘৃণা করেন না, কর্মকে উৎসাহিত করার জন্য তিনি সকল কর্ম করে থাকেন। আমরাও মনে করি, আমরা যারা শিক্ষার্থী, আমরা মনে করি আমাদের সামনে যে সমস্ত সফল উদ্যোক্তা আছেন তাদের সংস্পর্শে তোমাদের যেতে হবে, তাদের কথা শুনতে হবে এবং তাদের পরামর্শ নিয়েই তোমাকে এগিয়ে যেতে হবে। আর যদি এগোতে না পারো, তুমি নিজে ক্ষতিগ্রস্ত ব্যক্তি, অন্যকে ক্ষতিগ্রস্ত করবে এবং তুমি সমাজকে ক্ষতিগ্রস্ত করবে, এ দেশকে ক্ষতিগ্রস্ত করবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে এখানেই শেষ করছি, তোমাদের ভবিষ্যৎ মঙ্গল কামনা করে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।